একটা ডিসক্লেমার দিয়ে দিই, প্লিজ এই ভিডিওটা খাওয়ার সময় দেখবেন না, খেতে পারবেন না। হলো সে চ্যানেল। Hello guys, welcome back to another video on our YouTube channel বকবক উইথ কাজল। তোমাদের সবাইকে স্বাগত আমাদের চ্যানেল বকবক উইথ কাজলে। তো কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আর ঠান্ডা অলরেডি পড়ে গেছে, শীত তো সকালবেলা জবরদস্ত লাগছে, তো সাবধানে থাকবে। এই সময় সর্দি কাশি হতে পারে, তো একটু গরম জল খাবে লেবু দিয়ে। আর ইমিউনিটি পাওয়ারের জন্য তো তোমাদের আগেই বলেছি কারা অবশ্যই খাবে। তো আমার কাছে কয়েকটা অ্যান্সার দেওয়ার রিকোয়েস্ট এসেছিলো, মানে কেউ আমাকে কমেন্টেই বলেছো, আবার কেউ আমাকে পার্সোনালি মেসেঞ্জারে মেসেজ করেও বলেছো। তো সেটা আমি এই ভিডিওতে তোমাদের বলে দিচ্ছি। আর যারা আগের ভিডিওটা আমার দেখোনি তারা প্লিজ দেখে আসো। আর আমি উপরে আই বাটনেও কিন্তু ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে আসতে পারো, নাহলে কিন্তু বুঝবে না, মজা পাবে না শুনতে। তো ফার্স্টে বলি যে রিয়া বিশ্বাস নামে একজন আমাকে বলেছিল। তো রিয়া, তোকে আমি বলে দেই, মানে তোকে আমি পার্সোনালি বলতে পারতাম, বাট তুই এখানে কমেন্ট করেছিলি, তো আমি বলে দিচ্ছি যে পিৎজা কর্নারটা, মানে ওটা কিং পিৎজা কর্নার, আমরা শর্টে পিৎজা কর্নার বলে। আর কিং পিৎজা কর্নারের ঠিকানাটা আমি অলরেডি কিন্তু ইউটিউবে ভিডিওর মধ্যে, মানে আগের ভিডিওটাতেই দিয়ে দিয়েছি, তাও আমি তোকে বলে দিচ্ছি, মানে ওর থ্রুতে তোমাদেরকেও আমি বলে দিচ্ছি যে বালুরঘাট যে ডানলপ মোড় আছে, যেতেই একটু ঢুকেই হাতের বা সাইডে পড়বে তোমাদের হচ্ছে কিং পিৎজা কর্নার। আর নাম্বারটাও কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো। আর একটা ব্যাপার, সেটা হচ্ছে আমারই এক বন্ধু চিকেন টিক্কা, মানে চিকেন পানির টিক্কার মশলাটার নাম জিজ্ঞাসা করেছিল। তো ওটা হচ্ছে তন্দুরি চিকেন মশলা। এমনি তোমরা যে কোনো গ্রসারির দোকানে কিংবা কোনো পাড়ার দোকানেই পেয়ে যাবে। আর ওটার পাউচ আই থিঙ্ক হয় না, আমি দেখিনি। আর কাবাবের যে ব্যাপারটা, সেটা আলাদা মশলা থাকে, কিন্তু ওটা কাবাব না, ওটা চিকেন তন্দুরি টাইপের। বাট ওই একটা মশলা দিয়ে হয়ে যাবে। আর মোটামুটি দাম ধরো এই 38 থেকে 36, মানে এই দুটোর মধ্যেই থাকবে। আজকে আমি যে ব্যাপারটা করব সেটা বলে নেই। তো অনেক দিন ধরে আমাকে স্নিজিং চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে, কিন্তু আমি মানে অ্যাকচুয়ালি সবাই একই রকমভাবে করছে, তো আমি একটু ভাবছিলাম একটু যদি আলাদাভাবে একটু হটকে যদি করা যায়। তো বুদ্ধিটা নিয়ে এসেছি, কিন্তু জানি না তোমাদের কতটা ভালো লাগবে, কিন্তু আমি মজা দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর এটা তো একটা মজাদার ভিডিও, তো পুরোটা দেখো। আর তো চলো শুরু করা যাক চ্যালেঞ্জ। তো গাইজ, আমি বলে দিই ফার্স্টে খেলার নিয়মটা কি। খেলবো হচ্ছে আমরা এরকমভাবে যে আমি যখন স্নিজিং করব, মানে যখন আমি ট্রাই করব যাতে আমার হাঁচিটা পড়ে, তো তার আগে আমি কি করব, আমি এখানে কয়েকটা চিরকুট নিয়ে নিয়েছি। এই চিরকুটগুলোর মধ্যে থেকে আমি একটা চিরকুট ওঠাবো। আর যখন আমার স্নিজিংটা হবে, মানে হাঁচোটা হবে, তখন আমাকে এই পুরো একটা সেন্টেন্স বলতে হবে। তো কী কী লিখেছি এটা তো একটু সাসপেন্সেই থাক, সেটা আমি একদম যখন বলবো তখন হবে। আর তো চলো, আমি যেরকমভাবে বললাম, তো এটাই হচ্ছে রুলস। আর একটা রুলস আছে, সেটা হচ্ছে আমাকে পুরোটা বলতে হবে। আর এটা বলার চান্স হচ্ছে মাত্র 2 বার। বোঝাতে পেরেছি কি বললাম? তাহলে আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, যখন আমি স্নিজিং করব তার আগে আমি এই চিরকুটগুলোর মধ্যে থেকে একটা ওঠাবো, অ্যান্ড দেন আমি ট্রাই করব, দেন তখন আমার হাঁচু হবে। অ্যান্ড হাঁচু পড়ার মধ্যে আমাকে পুরো সেন্টেন্সটা বলতে হবে। যদি আমি বলতে না পারি, এটার চান্স থাকবে 2 বার। আর যদি এই 4টে চিরকুটি কমপ্লিট হয়ে যায় আর আমি একটাও বলতে না পারি, তাহলে কিন্তু এটা রিপিট হবে। তো চলো, ভীষণ কিন্তু এক্সাইটেড, তোমরাও এক্সাইটেড তাই না দেখার জন্য? তো চলো শুরু করি। One eternity later. তো
তো গাইস শুরু করছি। এটা দিয়ে আমি মানে এই কাগজটা দিয়ে আমি ট্রাই করব। তো চলো আগে আমি চোখ বন্ধ করে উঠিয়ে নিই আর তোমাদের দেখিয়ে দেবো হ্যাঁ কি লেখা আসছে। তো একটা উঠিয়ে নিয়েছি, এবার তো আমি চোখ খুলতে পারি। এটা কি তোমরা একবার দেখে নাও। হোয়াট ইজ দিস গাইস? তো তোমরা তো দেখে নিলে কি লেখা এসেছে, এত বড়টা কীভাবে পড়বো। যাই হোক শুরু। গাইস পাচ্ছিরা তো এটা দুবার অলরেডি বলে দিয়েছি। তো নেক্সটে যাওয়া যাক। হায় ভগবান, এগুলো কি আসছে দেখো তোমরা, দিদি আমায় মেরেই ফেলবে এবার। তো গাইস নেক্সট স্টেপ ট্রাই করা যাক। জানি ভীষণ ইরিটেটিং, বাট এটাই চ্যালেঞ্জ, অনেকদিন ধরে পেয়েছি আমি। No. হচ্ছেই না, হচ্ছেই না, সিরিয়াসলি হচ্ছে না, হচ্ছে না। কি করবো, অলরেডি দুটো হয়ে গেল। অ্যান্ড দেন এটা তুলেছি, মস্তিকা পাঠশালা। তো এটা আসছে, এটা এবার কীভাবে বলবো, ভগবান প্লিজ যেন হয়ে যায়, প্লিজ প্লিজ যেন হয়ে যায়, তো আমি চ্যালেঞ্জটাই হেরে যাবো। তো প্লিজ এই ভিডিওটা, এটা ডিসক্লেমার দিয়ে দিই, প্লিজ এই ভিডিওটা খাওয়ার সময় দেখবেন না, খেতে পারবেন না। আসছে না কেন এবার? হলো হলো কি? তবে অ্যান্ড গাইস লাস্ট ওয়ান, আর আমি ট্রাই করছি। তো এই সাবস্ক্রাইব হলো, এটা বন্ধ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ ওকে, সেকেন্ড চান্স। দেখিয়ে দিই আগে, সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল লেখা আছে, আর আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, নিজের মতো বলছি না। Big
হাঁচির মধ্যে এটা হলো না হলে আমার দ্বারা এর মধ্যে এটা করা সম্ভব নয়। তো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটি নেক্সট মজাদার ব্লগ দিয়ে। তো ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো বক বক উইথ কাজল।